দুটো তো অলরেডি চলে এসেছে, আর আরেকটাই হবে, ফাইনাল চ্যাপ্টার হবে ওটা। ওখানে আমরা ইনশাল্লাহ সিরিজটা শেষ করে দিব আর কি। তো এই জন্যই, বাট ওটা আমরা শেষ করলেও ওটা খুব বড় আকারে আমরা করছি, প্ল্যান করছি, এবং ওইভাবেই সব প্রসেসিং চলছে যেন এটা আসলে অডিয়েন্সকে 100% স্যাটিসফ্যাকশন দেয়। যেহেতু এতটা পছন্দ করেছে ওনারা 1-2, ফাইনাল চ্যাপ্টারটাও যেন খুব পছন্দ করে, সেই চেষ্টাটা আমরা করছি আর কি। এবং দর্শকরা যেন একদম মানে ফুল স্যাটিসফ্যাকশন পায়, সেই জন্য আসলে আমরা টাইমটাও নিচ্ছি। অনেকেই প্রশ্ন করছে কেন এত সময় নেওয়া হচ্ছে। রাফসান হকের রান্না খারাপ হতে পারেই না। স্ক্রিপ্টটা ওইভাবে আমরা প্রপারলি করতে চাচ্ছি এবং প্রচুর সময় দিতে চাচ্ছি যেন আসলে একটা ভালো কন্টেন্ট শেষ পর্যন্ত পায়। নাটক ছিল আমার দ্য লাইফ অফ জলি, এরকম একটা নামে নাটক ছিল, নিশো ভাই ছিল সেই নাটকে। এরপর গ্র্যাজুয়ালি আমরা নাটক, অনেকগুলো নাটক করা আছে। চ্যানেলের সাথে প্রথম নাটক ছিল জন্মদাগ। জন্মদাগের মাধ্যমে চ্যানেলের সাথে একটা সম্পর্ক শুরু হলো, এরপর পুনর্জন্ম করা হয়েছে। ইনশাল্লাহ সামনে এখন অনেক কাজ হবে। শ্রেষ্ঠ নাট্য পরিচালক ভিকি জাহেদ, নাটক পুনর্জন্ম। এই প্রথম আমি চ্যানেল আইসিএফকি ডিজিটাল মিডিয়া অ্যাওয়ার্ড পেয়েছি প্রথমবারের মতো, এবং এটা আমার ক্যারিয়ারের ফার্স্ট অ্যাওয়ার্ড। সো ওই হিসাবে আমার কাছে খুব ভালো লাগছে, এবং এই অ্যাওয়ার্ডটা অনেক